বেসরকারি ইস্পাত কারখানায় বিকট শব্দ, আতঙ্ক এলাকায়, জখম 2। নিরাপত্তা নিয়ে ক্ষোভে ফেটে পড়ল সহকর্মীরা এবং স্থানীয়রা। তুমুল উত্তেজনা দুর্গাপুরের সগরভাঙ্গা সংলগ্ন বেসরকারি কারখানা চত্বরে। ঘটনাস্থলে কোকোবেন থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বেলা 11:30টায় বিকট শব্দ হয়। তারপরেই ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। স্থানীয়রা জানতে পারে কিছু কেমিক্যাল মিশ্রণ হয়ে ব্লাস্ট হয়েছে। নিরাপত্তা নিয়ে কারখানার গেটের সামনে ক্ষোভে ফেটে পড়েন তৃণমূল নেতৃত্ব। নিজেকে জেলা তৃণমূলের সহসভাপতি বলে দাবি করে স্বপন বন্দ্যোপাধ্যায় বলেন, যেভাবে বিকট শব্দে কেঁপে উঠল এলাকা, তাতে তারা আতঙ্কিত। এলাকার মানুষ ভয়ে কেঁপে উঠেছে। তারা চান প্রশাসন ও কারখানা কর্তৃপক্ষ নিরাপত্তা বাড়াক শ্রমিক এবং স্থানীয়দের। কি হঠাৎ আওয়াজ হলো? হঠাৎ কি হয়েছিল? তারপরে অনেক লোক ভিতরে মানুষ মারা গেছে, অনেক বস্তি অনেক সুস্থ হয়ে গেছে। এখন এই মাস ধরে রাজ্য তো কি হতো, আমরা কোথায় যাবো? আমাদের গেট হয়েছে, আমরা দেখে গেট হয়েছে, আমরা গেট থেকে আমরা বস্তি বসি নাই, গেটটা হয়েছে আমরা দেখে বস্তি দেখে গেট হয়েছে। তাহলে আমরা কোথায় যাবো? আপনি কি ফ্যাক্টরির পাশে ব্যবস্থা করতে হবে। এই পাশে থাকেন? এই তো আমার বাড়ি এই তো সব। কতটা আতঙ্কের মধ্যে আছেন? কতটা আতঙ্কের মধ্যে আছেন? ভয় লাগছে? অসুবিধা আমাদের অনেক অসুবিধা আছে। তো দেয়াল ফেটে গেল, বাড়ির দেয়াল ফেটে গেছে? দেয়াল ফেটে গেল, বাথরুমে দেয়াল ফেটে গেল, তাহলে কি করবো? তাহলে কোথায় যাবো? কে করবে না? কে করবে? কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন? দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, এনএম নিউজ। আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।